দেখুন দাস সিএনসিতে এখন যে নতুন মেশিনটা বেরিয়েছে করেছি আমরা নতুন লুকিং, সেই লুকিংটা হচ্ছে দেখুন এখানে যে যে যারা মেশিন নেবে তাদেরকে এখানটা লাইটের নাম দিয়ে লিখে দিয়ে যাবে। হ্যাঁ, তাদের নামও যদি চায় তাদের ফার্মের নাম এখানটায় লাইট বোর্ড দিয়ে কত সুন্দর লুকিং করে দেখুন। হ্যাঁ, লুকিংটা দেখেছেন কত সুন্দর লাগছে একদম। এটা এ মেশিন আছে, এটা 15-25-এর এ মেশিন। দেখুন 15-25-এর এ মেশিন আছে, 15-25-এর এ মেশিন, কত সুন্দর লুকিং। আর মেশিনের একটা সব থেকে বেশি স্পেসিফিকেশন আছে, এইটা 4.5 সিঙ্গেল ফেজের 4.5 কিলো ওয়াট স্পিন্ডেল আছে, আর NK01 আছে যেটাতে আপনার স্পিডটা মেনটেন করা হবে। দেখুন এবার স্পিডে এবার ভিডিওতে দেখতে পারবেন, দেখুন কিরকম স্পিডে মেশিনটা কাটছে। মেশিনটাতে একটা জিনিস হচ্ছে 5D। হ্যাঁ, এই 5D লেখাটার কারণ হচ্ছে এখানে হাই ডেফিনেশন ডিজাইন কাটিং হবে। হ্যাঁ, আর এটা হাই স্পিড মেশিন 15-25 মানে আপনার 5 ফুট বাই 8 ফুট কাটিং হবে, 5 ফুট বাই 8 ফুট এই মেশিনটাতে কাটিং হবে। এবং এটা সব থেকে টপ মডেল আছে। আর লুকিংটা দেখুন কত সুন্দর লুকিং। আর আমাদের মেশিনের এই লাইটগুলো দেখছেন, লাইটগুলোতেও কোনো সিগন্যালের কোনো কিছু মেশিনের প্রবলেম হলে পরে লাইটের কাজ আছে। প্লাস এখানে একটা মেশিনে একটা সুইচ করা হয়েছে, সেই সুইচের ফাংশনটা আপনারা যখন মেশিন বুকিং করতে আসবেন তখন আপনাদের ফাংশনটা বলা দেওয়া হবে। যে দাস সিএনসির মেশিন এখন সব থেকে দেখুন টপ মডেল, একদম টপ মডেলে কত সুন্দর লুকিং। এরকম লুকিং মেশিন কোথাও পাবে না। সব থেকে যেটা হচ্ছে আপনাদের কোনো ফার্মের যদি নাম থাকে এখানে লাইট দিয়ে আমরা লিখে দেবো। এটা কোনো চাইনিজ মেশিন না যে ওখান থেকে চায়না থেকে তৈরি হয়ে আসছে, এখানে ম্যানুফ্যাকচারিং হচ্ছে। এখানে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে এই সিএনসি রাউটার মেশিন আমরাই ম্যানুফ্যাকচারিং করি। দেখুন এত সুন্দর লুকিং মেশিন কোথাও দেখতে পারবেন না, আর এত সার্ভিস, কুইক সার্ভিস কেউ দিতে পারবে না। তাই যদি আপনারা ইন্টারেস্ট থাকেন তবে ভিডিওতে নাম্বার দেওয়া